চট্টগ্রামে ভীষণ গরম পড়ছে। ভাবলাম এই গরমে কোথায় যাওয়া যায়। সি ওয়ার্ল্ড ফয়েজ লেকের গেট থেকে সি ওয়ার্ল্ডের টিকিট নিলাম। অনেকগুলো জিনিস দিয়ে দিল এখানে। ফয়েজ লেক দিয়ে যাওয়ার সুবিধা হলো লেক আর ফয়েজ লেক পার্কও দেখা হলো, সি ওয়ার্ল্ডেও যাওয়া হলো। আমাদের বোট চলে আসলো, এই বোট আমাদের সি ওয়ার্ল্ডে নিয়ে যাবে। 10-12 মিনিটেই আমরা চলে আসলাম সি ওয়ার্ল্ডে। মনে হচ্ছে মিনি মালদ্বীপে চলে এলাম আমরা। একটু হাঁটাহাঁটির পর আমরাও নেমে পড়লাম সি ওয়ার্ল্ডে।